আমার সোজা ঘুরতে যাচ্ছি বাংলাদেশ, আর দেখতে পাচ্ছ বন্ধুরা মিলে যাচ্ছে হেঁটে হেঁটে বাংলাদেশ, আর হেঁটে হেঁটে বাংলাদেশ না, সো বাংলাদেশের বর্ডারের কাছে। আর দেখতেই পারছো এখানে হয়েছিল মেলাটা, সো চান্দল ফরেস্ট মেলাটা। আর এটা হলো চান্দল ফরেস্ট। আর দেখতেই পারছো এত ঘন জঙ্গল, সো এটার নামটাই হলো ফরেস্ট। আর দেখতেই পারছো আর এর ভিতরে যে এত সুন্দর সুন্দর গাছ আছে, খুবই মাথা খারাপ। আর কে কে চান্দল ফরেস্টে আসছে একটু কমেন্টে বলবা। আর দেখতেই পাচ্ছ এত সুন্দর সুন্দর গাছ। আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি, আর দেখতে পাচ্ছ বের হয়ে গেছি। আমরা চলে যাচ্ছি এখন বর্ডারের সাইডে। আর বর্ডার সাইডে এসে ক্যাম্পের ওখানে গেলাম আমরা বসে। আর দেখতে পাচ্ছ আর ক্যাম্প থেকে আমরা চলে যাচ্ছি আবার বর্ডারে, দেখতেই পাচ্ছ। আর সামনে হলো বর্ডার, বাংলাদেশের বর্ডার। আর এটা হলো বাংলাদেশের বর্ডার। আর দেখতেই পাচ্ছ সামনে ক্যামেরা আমাদের নিতে দিলেও না, আর আমরা চলে যাচ্ছি বাড়িতে। নেক্সট ভিডিও দেখা হবে, টাটা।